এক অভিমানী আকাশের গল্প। লোকমুখে শোনা যায়, অনেক আগে নাকি এখানে আকাশের অন্যরকম রূপ ছিল। অন্য সব আকাশের মতো সে আকাশেরও ছিল নিজস্ব সাম্রাজ্য। ছিল মেঘের মতো বড় বড় পাহাড়, ছিল নীলরঙা নদী, আলো আধার। নিজের সাম্রাজ্যের এক অধিপতি সে। আকাশের দিনগুলো কাটত নিজের মতন করে। যেদিন আকাশের মন খুব ভালো থাকতো, সেদিন সে তার ইচ্ছে মতো ছবি আঁকত মেঘের রঙে। কখনো ফুল, কখনো পাখি, কখনো বা গান, আবার কখনো কবিতার ছবি। যদি ছবির ক্যানভাসগুলো ঘুড়ি বানিয়ে উড়িয়ে দিত এদিক সেদিক, রাতের অবসরে বসে গল্প বুনত। ভালোবাসত সে আকাশ। একটি একটি করে গল্প বুনে তার ডায়েরিতে সেটে দিত, তারার মতো করে। মাঝে মাঝে ভালোবাসার অভাবে দু একটা গল্প খসেও পড়ত। তবে কোনো গল্প খসে পড়লে আকাশের মন খারাপ হতো খুব। আর যখন মন খারাপ হতো, তখন সে মুখ গোমড়ো করে কেঁদে ভাসাতো চারপাশ। বৃষ্টির মতো করে ভিজিয়ে দিত সবকিছু। কেঁদে কেঁদে বুক হালকা হলে হলুদ হাসিতে আবার আলোকিত করত বাতাসকে, ঠিক বৃষ্টি ফুরলে যেমনটি হয়। হঠাৎ একদিন আকাশের খুব রাগ হলো। তীব্র বিক্ষোভে ফেটে পড়ল চারপাশে। বুকের মধ্যে দাঁড়িয়ে থাকা পাহাড়গুলোকে ভেঙে চুরে গুড়িয়ে দিল বাতাসের সাথে। রাগে ক্ষোভে পুড়িয়ে ছারখার করে দিল রঙিন ঘুড়িগুলোকে। যন্ত্রণার কালবৈশাখী ঝড় উঠল তার বুকে। সকল হাসির আলো নিভিয়ে অন্ধকার করে দিল চারিদিক। ডায়েরির পাতাগুলোকে ছিঁড়ে কুটি কুটি করে ফেলল এক নিমেষে, যেন সেগুলো তার কেউ নয়। এমনকি এক মুহূর্তেই সব লণ্ড ভণ্ড করে দিয়ে সে আকাশ কোথায় হারিয়ে গেল তা জানা নেই কারোরই। আর কেনই বা কার উপর রাগ ছিল, অভিমান ছিল, তাও এখনো অজানা সকলের কাছে। আকাশ মানে বিশ্বভরা প্রাণ, সীমার মাঝে অসীম। শত কাজের মাঝেও যখন আকাশের দিকে নজর পড়ে, তখন মন আনমনা হয়ে যায়। আর সেই নীল আকাশে যখন সাদা মেঘের ভেলা ভেসে বেড়ায়, তখন সেই দৃশ্য সত্যিই লাগে অনিবর্জনীয়। আকাশে একসময় তীব্র রোদ দেখা যায়। এরই মাঝে হঠাৎ করে মেঘেরা দোলা দেয়। রাতের আকাশের তারা আর চাঁদের আলোকিত হয়। সব কিন্তু একটু পরেই কালো মেঘে ছেয়ে যায়। নেমে আসে ঘোর অন্ধকার। এমন করেই যাচ্ছে দিন। বর্ষাকালের প্রকৃতি এই অপরূপ রূপে দেখতে খুব ভালো লাগে। মেঘলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকলে মনে হয় এক ধরনের মেঘ জমে, যা বৃষ্টি হয়ে ঝরে পড়তে চায়। যখন আকাশ মেঘে ঢেকে যায়, তখন মনে হয় প্রকৃতি যেন এক গভীর ভাবনায় মগ্ন।